হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি অসাধারণ একটি ড্রোন। এই ড্রোনটি দেখলে আপনারা চোখাম লেগে যাবেন। আপনাদের পছন্দ মতন ড্রোনটির মডেল লাক্স ডাব্লু ড্রোনটি যদি নিতে চান, অবশ্যই স্ক্রিনে ওঠা নাম্বারে আমাদেরকে কল করুন। আর আমাদের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাটনে ক্লিক করে সেভ করে দিন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ড্রোনটি আমি ফ্লাই করছি। অসাধারণ চখাম একটি ড্রোন। এই ড্রোনটির আজকে আমরা ফ্লাই রিভিউ দেখাবো এবং আপনাদেরকে লাইভ ভিডিও কীভাবে করতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন। আপনারা ভাবছেন যে এই ড্রোনটি কীভাবে আমরা অর্ডার করব? এই অর্ডার করা খুবই সহজ এই ড্রোনটি। সো বন্ধুরা, অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ড্রোনটি আপনাদের মাঝে পৌঁছে দেব। এই ড্রোনটি আপনাদের পেতে হলে কোনো টাকা পয়সা অগ্রিম দেওয়া লাগবে না। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে আপনারা ড্রোন নিতে পারবেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও দেখা যাচ্ছে, আমাদের অনেক উপরে উঠেছে এবং আমাদের মেহগনি গাছগুলো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। সো বন্ধুরা, এই ড্রোনটি যদি আপনারা 20 মিনিট চার্জ দেন, তাহলে এই ড্রোনটি 45 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারে। এই ড্রোনটির রেঞ্জ আপনি 3 কিলোমিটার পর্যন্ত এবং রিটার্ন অপশন বাটন আছে, সেখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ড্রোনটি আপনার কাছে চলে আসবে। সো বন্ধুরা, এটি খুব সুন্দর এবং অসাধারণ একটি ড্রোন। এই ড্রোনটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাইভ ভিডিও করতে পারে। আপনারা যদি ইচ্ছা করেন মুভি, নাটক বা ফানি যদি তৈরি করতে চান, তাহলে এই সমস্ত ড্রোন দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের ভাই বোন বা বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন যাকে গিফট করতে চান, এই সকল ড্রোন দিয়ে আপনারা গিফট করতে পারবেন। অসাধারণ চখাম ড্রোন। হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন যদি নিতে চান, অবশ্যই আমাদেরকে কল করুন। লাক্স ডাব্লু ড্রোনটি আপনাদের অর্ডার করার জন্য আপনাদেরকে স্ক্রিনে নাম্বারে কল করতে হবে। সো বন্ধুরা, আজকে পর্যন্তই। আগামীতে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত